আসসালামু আলাইকুম বন্ধুরা। দীর্ঘদিন পর আজকে আপনাদের সাথে চমৎকার একটা প্রজেক্টের ভিডিও নিয়ে আসছি। সেটা হচ্ছে অ্যাভালান্স। অ্যাভালান্স হচ্ছে একটা কয়েন যেটাকে আমরা নেক্সট ইথেরিয়ামের সাথে তুলনা করে থাকি এবং নেক্সট ইথেরিয়াম হওয়ার পসিবিলিটি আছে এই অ্যাভালান্স কয়েনের। আগামী যে বুল রান সিজনটা আসতেছে আমাদের 2025 সালে, সেই বুল রান সিজনে অ্যাভালান্স কয়েনটা আপনি $500ও দেখতে পারেন। হাউ ক্যান ইট পসিবল? এখন এটার প্রাইস হচ্ছে $27, বাট বুলরান সিজনে আপনি $500 $400 দেখতে পারেন। ইটস ইম্পসিবল কিছুই না। এটা হতে পারে, কারণ এইটার বেজ এবং এইটার যে পরিমাণ স্টেবিলিটি আছে এবং অনেক পুরনো একটা কয়েন, এবং এইটা আপকামিং ভালো পাম্পিং রাইজ করবে। কারণ যারা কয়েন বা ক্রিপ্টো নিয়ে অ্যানালাইসিস করে, ফান্ডামেন্টাল বেজ নিয়ে অ্যানালাইসিস করে, তারা এই সমস্ত বিষয়গুলো খুব সঠিকভাবে বুঝতে পারে। তো স্বাভাবিকভাবে অ্যাভালান্স কয়েন যারা মনে করছেন যে আমরা 1 বছরের জন্য 2 4 5টা অ্যাভালান্স কয়েন হোল্ড করব, তাদের জন্য এই ভিডিওটা খুব সহায়কভাবে ভূমিকা পালন করবে। তো এই অ্যাভালান্স কয়েনটা আপনি কিনে রাখবেন। যদি আপনি আপনার ইচ্ছা অনুযায়ী আপনি 2টা 3টা 4টা 5টা আপনি কিনে রাখতে পারেন। আপনাকে নিশ্চিত বলতে পারি 2025 সালে আপনি একটা কয়েন থেকে আপনি কয়েক হাজার গুণ আপনি প্রফিট গেইন করতে পারেন। এই যে দেখুন, অ্যাভালান্স কয়েন স্টার্টিংয়ে ছিল কিন্তু মাত্র $12 $13 ছিল। সেইখান থেকে অল টাইম হাই এই কয়েনটা গেছে হলো আপনার, যদি আপনারা দেখেন যে অল টাইম হাই $146 গেছে, এবং 2020 সালে 4 বছর আগে এটা মাত্র $2 দিয়ে শুরু হয়েছে। তো বুল রান সিজনে অবশ্যই এটা $200-300 ইজিলি যাবে, কেননা এটা এই সিজনে আর সেভাবে পাম্পিং করে নাই। এখানে যখন কেন এইটা আর কি রাইজ করবে, কারণ প্রতিনিয়ত তাদের সামিট প্রোগ্রাম হচ্ছে, এবং এখানে দেখুন পিএনজি, প্যানগোলিন বুথ অ্যাট দি, এই প্যানগোলিন এটা হচ্ছে একটা ডিসেন্ট্রালাইজ অর্গানাইজেশন যেটা অ্যাভালান্স চেন নেটওয়ার্কের আন্ডারে চলে। তো সেটা আর কি অ্যাভাক্স সামিট হলো, তারা এটিএম বুথ করছে। সবথেকে আরেকটা বড় বিষয় হচ্ছে যে এইখানে তাদের যে ওয়েবসাইট আছে, এই অ্যাভা ল্যাবস, এই অ্যাভা ল্যাবসের আন্ডারে কি প্রজেক্টগুলো রান করছে এবং তাদের ফান্ডামেন্টাল বেজ কি সেগুলো একটু দেখে নেবেন। এই যে এটা কিন্তু তাদের ওয়ালেট, এটা হচ্ছে Web3 ওয়ালেট কোর, ঠিক আছে? তারা রিকমেন্ডেশন করছে এই Web3 ওয়ালেটের মধ্যে অ্যাভালান্স কয়েনের, অ্যাভালান্স চেনের আন্ডারে যে সমস্ত ডিফাই প্রজেক্টগুলো আছে, সব ডিফাই প্রজেক্টগুলো কিন্তু এই কোর ব্লকচেন বা কোর ওয়ালেটের আন্ডারে কিন্তু এটা আপনার হবে, ঠিক আছে? এবার আপনাদেরকে দেখাই যে অ্যাভালান্স কয়েন যে তার বেজ বা ফান্ডামেন্টাল জিনিস অ্যানালাইসিস করতে পারবেন। বিশ্বের সবথেকে বড় একটা হচ্ছে নিউজ ব্রডকাস্ট মিডিয়া, সেটা হচ্ছে ব্লুমবার্গ। এই ব্লুমবার্গে অলরেডি কিন্তু এই অ্যাভা নেটওয়ার্ক নিয়ে অলরেডি কিন্তু একটা নিউজ কাভারেজ করা হয়েছে দীর্ঘদিন আগে। তো এই নিউজে কিন্তু, এই নিউজের পরে কিন্তু এই বিশেষ করে আহ, এই এই যে আপনার ইয়েটা আসলো, সেইটা কিন্তু এই নিউজের পরে কিন্তু একটা ব্যাপক হাইপ ক্রিয়েট করেছিল এই কয়েনের ওপরে, ঠিক আছে? ব্লুমবার্গ। এরপরে আপনি যাবেন তাদের টুইটার এক্স হ্যান্ডেলে যাওয়ার পরে এখানে কিছু মেসেজ আপনি পেয়ে যাবেন। সেই মেসেজ অ্যানালাইসিস করে আপনি সেখান থেকে কিছু ইনফরমেশান নেবেন, এবং আপনি এই অ্যাভালান্স কয়েনটা কিন্তু খুব সুন্দরভাবে পেয়ে যাবেন হলো বাইন্যান্স, কুকয়েন, বাইবিট, বিশ্বের বড় বড় এক্সচেঞ্জারগুলোতে আপনি পেয়ে যাবেন। তবে এটা বাইয়ের জন্য আপনাকে অবশ্যই ওয়েট করতে হবে। আপনার এখন যেহেতু বিটকয়েন হাইপে আছে, আপনি বাইয়ের জন্য কিছুদিন ওয়েট করতে পারেন। কিছুদিন ওয়েট করলে এটা আপনি $25-এও পেয়ে যেতে পারেন। $25 মাঝামাঝি জায়গায় যখন এটা আপনার ডাম্পিংয়ে হবে, তখন আপনি এখানে বাই করে নিলেন। আপনি যদি এই কয়েনটা 2 থেকে 3টা বা 5টা আপনি 1 বছরের জন্য লং টাইম হোল্ড করেন, তাহলে আপনি কয়েক হাজার গুণ প্রফিট এখানে নিশ্চিত আপনি পাবেন। তো আমরা যেটা যাচ্ছিলাম, আমরা টুইটার এক্স হ্যান্ডেলে গেলাম। এক্স হ্যান্ডেলে যাওয়ার পরে এখানে দেখুন যে
এখানে তার এই জিনিসটা কিন্তু পড়বেন যে টুইটার এক্স হ্যান্ডেলে তার ডেফিনেশনটা দেওয়া থাকে যে তারা অ্যাকচুয়ালি কি উদ্দেশ্য নিয়ে কাজ করে। এখানে দেখুন অ্যাভালান্স ইজ এ হাই পারফরম্যান্স ব্লকচেন designed for a builds who need to scale. Avalanche Summit এই দেখুন 16-18 বুয়ান্স আয়ারেন্স মানে হচ্ছে আর্জেন্টিনার রাজধানীর নাম হচ্ছে বুয়ান্স আয়ারেন্স। সেখানে কিন্তু তারা সামিট অনুষ্ঠান করতেছে। তো সেইটা তারা বলে দিছে আর কি। এরপর এখানে দেখুন যে এখানে চেয়ারম্যান অ্যান্ড সিও জেফরি এডিল স্পোক দি উইথ President of Avalanche joined you stage of Latin Avalanche Summit. He spoke about a decentralized future, social media, and suffering for a privacy first. ইনি কিন্তু হচ্ছে সিইও নিয়োগ হয়েছে, ঠিক আছে। অ্যাভালান্স হচ্ছে অনেক বড় একটা প্রতিষ্ঠান, তাদের যে আপলিঙ্ক নেটওয়ার্কও আছে তাদের, তারা সেগুলো নিয়েও কাজ করে এবং অনেক বড় প্রোগ্রাম। এখানে আপনি আপনার ইনভেস্টমেন্ট যদি রাখেন তাহলে অবশ্যই সিকিউর থাকবে, কারণ এই কয়েনটা হারিয়ে যাওয়ার মতো নয়। ইটস এ স্টেবল প্রজেক্ট। তো বন্ধুরা এখানে আপনি অ্যাভালান্স কয়েনটা আপনি কিনবেন আপনার ইচ্ছা অনুযায়ী, তবে অবশ্যই আপনি আপনার স্টাডিটাকে আপনি স্প্রেড করেই কিন্তু আপনি কিনবেন, ঠিক আছে? কারণ আপনার ইনভেস্টমেন্ট আপনার জন্য সহায়ক হবে। আপনি যদি ৫টা কেনেন তাহলে ৫টার দাম এখন বর্তমানে $১৩৮ লাগছে। কিন্তু এটা একসময় কিন্তু এমনিতে এটা কিন্তু অল টাইম হাই ছিল দেখুন এই যে $৪৮। বাট আপনি এখন ৫টা পাচ্ছেন কিন্তু $১৩৮। ঠিক আছে? আপনি যদি ৬টা কিনেন তাহলে ৬টার জন্য আপনি পাচ্ছেন হলো এই যে দেখুন $১৬৬। বাট যখন এটার রেট আপনার যদি $২০০ হয় তাহলে যদি আপনার এখানে এখানে যদি $২০০ হয় তাহলে আপনার কত? দেখুন যে আপনি এখানে অনেক কিন্তু প্রফিট আপনি পাবেন, ঠিক আছে? একটার দাম যদি $২০০ হয়ে যায় তাহলে কম টাকা নাকি? অনেক, অনেক টাকা, ঠিক আছে? তো স্বাভাবিকভাবে আপনারা এটা নিয়ে কাজ করতে পারেন, এটাতে আপনারা করতে পারেন। আর আমাদের চ্যানেলে যারা ভিডিওগুলো ভালো লাগে তারা অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন, কারণ ক্রিপ্টোকারেন্সি তথা অন্যান্য বিভিন্ন লেজিট ইনফরমেশান আমরা দিয়ে থাকি। আর যারা পাই কয়েনটা সেল করতে চান তারা অবশ্যই আমাকে ইনবক্স করবেন, আমি হোয়াটসঅ্যাপে আপনাদের সাথে কথা বলবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।